পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে সুনামগঞ্জে সুরমার পানি বেড়ে ছাতকছে। দ্রুত বাড়ছে কুড়িগ্রামের ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা, দুধকুমার সহ ১৬টি নদ নদীর পানি। সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি নিয়ে কথা বলতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী জাকির হোসেন। জাকির হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। সর্বশেষ বন্যার পরিস্থিতি জানতে চাই। কিছু এলাকায় বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকেছে, কি অবস্থা সেখানে? দেখুন, আপনাকে আমি একটু প্রথমেই বলি, গত এক সপ্তাহের হিসাবে ভারতের চেরাপুঞ্জিতে ১৩৫০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আর স্বভাবতই ভারতের চেরাপুঞ্জিতে যখন বৃষ্টিপাত হয় তখন কিন্তু সুনামগঞ্জের দিকে এই পানিটা চলে আসে, অর্থাৎ সুনামগঞ্জের যে সীমান্ত নদী জাদুকাটা, পাটলাই, রক্তি এসব নদী দিয়ে কিন্তু পানিটা সহজেই চলে আসে চেরাপুঞ্জিতে। আপনি জানেন সুনামগঞ্জের সীমান্তবর্তী একটি জেলা, সুনামগঞ্জের ঠিক সীমান্তের ওপারেই কিন্তু চেরাপুঞ্জি, যার ফলে আমরা প্রতিদিনই দেখেছি ১০০-১৫০ মিলিমিটার, ২০০ মিলিমিটার, এমনকি ৩০০ মিলিমিটার বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাতের ফলেই কিন্তু সুনামগঞ্জের যে সুরমা নদী সহ যে শাখা নদীগুলো রয়েছে সেই শাখা নদীগুলোর পানি বৃদ্ধি পাচ্ছে। আর ইতিমধ্যেই সুনামগঞ্জের যে সুরমা নদীর ছাতক পয়েন্টে বিপদসীমার ৮৪ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার ফলে এই যে সুরমা তীরবর্তী যে আবাসিক এলাকায় পানি প্রায় ছুঁই ছুঁই অবস্থা। এমনকি ছাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নের প্রায় ৩ থেকে ৪টি গ্রামে ইতিমধ্যে পানি প্রবেশ করতে শুরু করেছে। আর সুরমা নদীর সুনামগঞ্জের পয়েন্টে কিন্তু এখনও বিপদসীমার নিচেই আছে বলা যায়। তারপরও যেভাবে এখন আমরা দেখতে পাচ্ছি পাহাড়ি ঢল এবং সুরমা নদীতে পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, এই বৃদ্ধি আসলে একটা শঙ্কা হিসাবে কাজ করছে সুনামগঞ্জবাসীর। প্রশাসনের পক্ষ থেকে প্রস্তুতিমূলক ব্যবস্থা কি নেওয়া হয়েছে যাতে যদি বন্যা পরিস্থিতি খারাপ হয় সেক্ষেত্রে মানুষকে সহযোগিতা করবার জন্য কোনো ব্যবস্থা তারা নিচ্ছে কিনা? দেখুন, আমি কথা বলেছিলাম জেলা প্রশাসক দিদার আলম মোহাম্মদ মাকসুদ চৌধুরীর সাথে। তিনি আমাকে জানিয়েছেন ইতিমধ্যে তারা প্রত্যেকটি উপজেলায় শুকনো খাবার দেয়া হয়েছে এবং প্রত্যেকটা উপজেলা নির্বাহী কর্মকর্তাকে আশ্রয় কেন্দ্র খোলার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা ছাতক উপজেলা নির্বাহী কর্মকর্তার একটি বিজ্ঞপ্তি দেখেছি। তিনি ইতিমধ্যে সকল জনপ্রতিনিধিদের নিয়ে সভা করেছেন এবং আশ্রয় কেন্দ্র খোলার জন্য ইতিমধ্যে তিনি নির্দেশনা দিয়েছেন। তো জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে সার্বিক প্রস্তুতি নেওয়া হয়েছে। আর এছাড়াও অন্যান্য যারা আছে জনপ্রতিনিধিরা তারাও কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। বিশেষ করে গত বছরের অভিজ্ঞতা থেকে সাধারণ মানুষও কিন্তু নিজেরাই কিন্তু এই প্রস্তুতিগুলো নিয়ে নিচ্ছে, কারণ গত বছরের যে বন্যার যে ভয়াবহতা, সেই ভয়াবহতা কিন্তু এখনও সুনামগঞ্জের মানুষ কাটিয়ে উঠতে পারেনি। আর এবার যেভাবে নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, সেই নদীর পানি বৃদ্ধি পাওয়া দেখে মানুষের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে এবং মানুষের যে ব্যক্তিগত যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতি কিন্তু নেওয়া শুরু করেছে। আমরা আজকে সারাদিনই মানুষের সাথে কথা বলেছি, বিভিন্ন যেসব এলাকায় পানি প্রায় ছুঁই ছুঁই অবস্থা সেই সব এলাকায় মানুষের সাথে কথা বলেছি। তারা আসলে অনেকটা শঙ্কার মধ্যে কাজ করছে। বিশেষ করে একবারে দেখুন, আবহাওয়া অফিসের বরাদ দিয়ে সুনামগঞ্জের পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার আমি কিছুক্ষণ আগে কথা বলেছি। তিনি আমাকে জানিয়েছেন যে বৃষ্টিপাত অব্যাহত থাকবে আরও 2 দিন এবং পাহাড়ি ঢল অব্যাহত থাকবে। তিনি আমাকে বলেছেন যেহেতু এখনও সুনামগঞ্জের যে হাওরগুলো কিন্তু এই বছর বিলম্বিত হয়ে পানি এসেছিল, হাওর কিন্তু অনেকটাই ফাঁকা রয়েছে এখনও, যে এই ঢলের পানিটা কিন্তু সহজেই হাওরের দিকে চলে যাচ্ছে, যার ফলে নদীর উপর চাপ খুবই কম পড়ছে। এই জন্য মানে বন্যার খুব একটা বড় ধরনের বন্যার শঙ্কা করছেন না। তো সার্বিকভাবে বলা যায় পাহাড়ি ঢল অব্যাহত আছে, যদিও তারপরও বন্যার কোনো শঙ্কা নেই জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ড। এই ছিল আমার কাছে সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি সর্বশেষ। জাকির হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।